চেরি গাছে আত্মকথা। তোমার সঙ্গে তোমার দাদুর অনেক মিল। আমার বয়সের তো কোনো গাছপালা নেই। তোমার দাদুকে দেখেছি তোমার মতো বয়স থেকে। ছোট্ট দুটো নরম হাতে, আমার শুকিয়ে যাওয়া শিরা ওঠা চামড়ায় হাত বোলাতো আস্তে আস্তে, ঠিক তোমারই মতো। স্কুল থেকে ফিরেই চেপে বসত আমার ডান হাতের সঙ্গে ঝোলানো নারকেল দড়ির তৈরি দোলনাতে। সারা দিনের জমে ওঠা বুক ভর্তি কথার বাষ্প বেরিয়ে আসত গলগল করে, পাহাড় চিরে বেরিয়ে আসা শিকল ছেঁড়া ঝর্ণার মতো। কথার পরে কথা, ঘটনার পর ঘটনার বিস্তারিত বর্ণনা। আমার কাজ ছিল একটাই, মন দিয়ে চুপচাপ শুনে যাওয়া। ঋতু বদলের আসা যাওয়ায় সারাক্ষণ লেপ্টে থাকত তোমার দাদুর মন। বরফ জমা কনকনে ঠান্ডায় শীতে সাহস জাগাতো আমাকে তোমার দাদু, আর আমার সঙ্গে দিন গুনত ফাল্গুন মাসের জন্য। তারপর হঠাৎ একদিন বরফ সরিয়ে বেরিয়ে আসতো ছোট ছোট চেরি ফুলের কুঁড়ি। কি যে আনন্দ তোমার দাদুর চোখে মুখে! আমাকে দুহাতে জড়িয়ে ধরে ফিসফিস করে বলতো, বসন্ত এসে গেছে। বছরের পর বছর, ঋতুর পর ঋতু আমরা কাটিয়ে দিয়েছি দুজনে। আস্তে আস্তে পাল্টে গেছে তোমার দাদুর শরীরের চামড়ার রং। ঝকঝকে সবুজ থেকে শান্ত স্নিগ্ধ হেমন্তের হলুদে, বাউল বৈরাগীর কাপড়ের মতো। শুধু গতবারের শীতে কদাচিৎ তোমার দাদুর দেখা পাচ্ছিলাম। দোতলার শোয়ার ঘরের জানলা থেকে হাত নাড়ত কখনো সখনো। দুর্বল শিরা ওঠা শুকিয়ে যাওয়া হাত আমার গায়ের ডালপালার মতো। তারপর একদিন বরফ সরিয়ে ফুলের কুঁড়িরা এসে হাজির। তোমার দাদু নয়, তোমার সঙ্গে আমার প্রথম দেখা। সদ্য ফোটা দুধ দাঁতে চেরি ফুলের হাসি। তোমার নরম দুহাত আমার শরীরের ওপর, আর কানে কানে তোমার দাদুর সেই আশ্বাস ভরা ঘোষণা, বসন্ত এসে গেছে।